हाय नमस्कार आपनादेर सबाई के स्वागत मैजिक बक्स प्रॉपर्टी डॉट कॉम में आमी सन्तु आज के आपनादेर जोन्नो एक टी प्रॉपर्टीर अपडेट निये एसेछी। आपनारा देखते पाच्छेन बेंगल डीसीएल मालंच खूब भालो एक टी कमप्लेक्स। एई कमप्लेक्सटी आछे न्यू टाउन एक्शन एरिया टू ते। आपनारा देखते पाच्छेन बेंगल डीसीएल मालंचर सामने रास्ताटा एबं ठीक एई रास्ताटा कानेक्ट करेछे आउल मोड़ अर्थात पैचार मोड़े। ये रास्ता धरे जदि आपनी एक किलोमीटर मत एगिए जान पैचार मोड़े पहुँचे जाबेन। आमी अलरेडी फ्लैटटर सामने चले एसेछि। एटी एक गेटेड सोसाइटिर मध्य आछे ताई समस्त अमिनिटीज थाकछे जिम स्विमिंग पुल गेम जोन्स पार्क चिल्ड्रेन पार्क सीसीटीवी कैमरा 24 आवर सिक्योरिटी गार्ड। आसुन आमरा एखन फ्लैटटी देखे नी। एटी एक 3BHK स्पेसियस फ्लैट। फ्लैटटीते जखन एंट्री करछि आमार सामनेर दिकटी थाकछे वेस्ट एवं राइट साइड थाकछे नॉर्थ अर्थात नॉर्थ वेस्ट एवं साउथ ए तीनटी डायरेक्शने फ्लैटटी अभिमुख थाकछे। अर्थात फ्लैटटीते एंट्री करे राइट हैंड साइडे एक लिविंग डाइनिंग एरिया साथे थाकछे ए बैलकनी एक्सेसटी। एदिकटी थाकछे नॉर्थ अर्थात उत्तर दिके ए बैलकनीटिर एक्सेस आछे एवं टोटाली ओपेन। आपनारा देखछेन नीचे शेड देवा कार पार्किंग एर स्पेस देखछेन। ए फ्लैटटिर साथे ठीक एरकमई एक पार्किंग पाच्छेन सेट देवा पार्किंग। आपनारा देखछेन बैलकनीटी। ए फ्लैटटिर टोटल सुपर बिल्डअप एरिया 1495 1495 स्क्वायर फिट अर्थात अप्रक्स 1500 एर काछाकाछी टोटल सुपर बिल्डअप एरिया एवं एरकम एकटी स्पेसियस 3BHK। जारा न्यू टाउन एक्शन एरिया टू ते खुजछेन तारा आमादेर साथे जोगाजोग करते पारेन। खुबी भालो एकटी लोकेशन। आपनारा देखते पाच्छेन एटी एकटी ओपेन किचेन। किचेनटिके कवरो करा जेते पारे। यू शेप किचेन अनेकटा स्पेसियस साथे थाकछे एकटी विंडो एवं ए विंडोटिर ठीक डायरेक्शन थाकछे वेस्ट अर्थात पेछन दिकेर जे स्लैबटी आछे एटी इस्ट। देखते ही पाच्छेन सुविशाल एकटी बृहत् लिविंग एंड डाइनिंग एरिया। सेपारेटलि आपनारा लिविंग डाइनिंग एरियाटिके भाग करे निते पारेन। एरकम स्पेस आछे ओपरे एकटी लफ्ट देखलेन। तीनटी बेडरूमेर एकटी फ्लैट एवं आमरा एखन फार्स्ट बेडरूमटी देखछि। नर्थ साइड अर्थात उत्तर दिके एई बेडरूमटिर अभिमुख थाकछे। तीनटी बेडरूमई स्पेसियस बला जाय एवं एनाफ स्पेस आछे। वार्ड्रबेर जन्य आलादा स्पेस आछे जेखाने वार्ड्रब बानाते पारेन। এই উইন্ডোটির কথা বলছি এটি ঠিক নর্থ সাইডে পড়ছে। পাশে দেখছেন একটি ওয়ার্ড্রব এর একটি স্পেস। দেখতেই পাচ্ছেন টোটাল সাইজটা। বেডরুমের সাইজগুলি আপনি স্পেসিয়াস পাবেন। এই বেডরুমটির সাইজ অ্যাপ্রক্স 9x12 স্কোয়ার ফিট। আমরা এখন ওয়াশরুমটি দেখছি। এটি কমন ওয়াশরুম वेस्टर्न टॉयलेट एकदम एंडे ठीक बाथर जायगाटा आछे। थ्री साइडे टाइलिंग एर काज प्राय 7.5 फिट पर्यंत आछे। भेतरे एक बेसिन सेट करा आछे एवं बाहरे एखाने देखुन आरो एक बेसिन। जे समस्त बायर्रा न्यू टाउन एक्शन एरिया टू ते एक गेटेड सोसाइटी कमप्लेक्सर मध्य फ्लैट खुजछेन तारा अवश्य आमादेर साथे जोगाजोग करुन। এরকম একটি প্রপার্টি আমাদের কাছে আছে এবং খুব কমই এই ধরনের প্রপার্টি পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন মাস্টার বেডরুমটিতে এন্ট্রি করেছি। এখানে থাকছে একটি ব্যালকনি একটি অ্যাটাচড ওয়াশরুম এবং ব্যালকনি থেকে আউটসাইড ভিউটি জাস্ট অসাধারণ। কারণ আপনি যদি এই ব্যালকনিতে দাঁড়ান দেখতেই পাচ্ছেন চারদিক ওপেন। নর্থ এবং ওয়েস্ট ডাইরেকশনে ব্যালকনিটি থাকছে আর ব্যালকনি থেকে চারিদিকে গ্রিনারি দেখতে পাচ্ছেন। ঠিক এই বিল্ডিংটির অপোজিটেই পড়ছে গ্রিন ভার্জ অর্থাৎ এখানে আপনারা অনেকেই শুনেছেন ইকো আরবান ভিলেজ একটি ট্যুরিস্ট স্পট যেটি ঠিক এই কমপ্লেক্সের অপোজিটেই আছে দেখতেই পাচ্ছেন এবং ভেতরে একটি ওয়াটার বডি থাকছে। আর এই গ্রিন ভার্জটি আপনাদের ভিডিওর এন্ডে অবশ্যই দেখাবো। খুবই সুন্দর একটি লোকেশন মনোরম পরিবেশ এবং এত বড় একটি গেটেড সোসাইটির মধ্যে 3BHK প্রপার্টি এবং দামটা ঠিক নিউ টাউন অ্যাকশন এরিয়া ওয়ানে যেমন আছে আপনারা জানেন তার থেকে অনেকটাই কম। ঠিক আমরা অ্যাটাচড ওয়াশরুমটি দেখছি। স্পেসিয়াস সাইজের ওয়াশরুম কমন ওয়াশরুমটি আমরা দেখেছিলাম তার থেকেও বড় অ্যাটাচড ওয়াশরুমটি।
একদিকে দেখছেন ওয়েস্টার্ন টয়লেট, মাঝখানে এখানে বেসিন এবং বাথটবের জায়গা দেখছেন রাইট হ্যান্ড সাইডে। 3 BHK 2 ওয়াশরুম, 2টি ওয়াশরুম, সাথে থাকছে 2টি ব্যালকনি এবং আপনারা দেখেছিলেন একটি ওপেন কিচেন, লিভিং অ্যান্ড ডাইনিং এরিয়া। এটা মাস্টার বেডরুম আপনারা দেখলেন, এখানেও ওয়ার্ড্রোবের অনেকটাই স্পেস আছে দেখছেন। আর এদিকে আরও একটি উইন্ডো থাকছে, 1টি ব্যালকনি এবং 1টি উইন্ডোর স্পেস এই বেডরুমটি মাস্টার বেডরুমের মধ্যে থাকছে। আমরা এখন 3rd বেডরুমটিতে এন্ট্রি করছি। ঠিক এই বেডরুমটি পড়ছে দক্ষিণ এবং পশ্চিম দিকে, এখানেও আপনি 2টি উইন্ডো পাচ্ছেন, সাথে 1টি ওয়ার্ড্রোবের স্পেস আছে যেখানে ওয়ার্ড্রোব বানানো যেতে পারে। এই 2টি বেডরুম অনেকটাই স্পেসিয়াস। 1st বেডরুমটি আমরা দেখেছিলাম 12x9, এই বেডরুমটিও প্রায় 12x9.5-এর মতো আছে এবং মিডিলে অর্থাৎ মাস্টার বেডরুমটির সাইজ একটু বড় এই 2টি বেডরুমের থেকে। সাউথ ওয়েস্ট ডাইরেকশনে এই বেডরুমটির অভিমুখ থাকছে। আপনারা দেখলেন টোটাল 3টি বেডরুমের ফ্ল্যাট, দেখতেই পাচ্ছেন এদিক থেকেও অনেকটা গ্যাপ পাচ্ছেন। এয়ার কন্ডিশনার আপনি এখানে ইনস্টল করতে পারবেন আর ভেন্টিলেশন খুবই ভালো থাকছে ফ্ল্যাটটির মধ্যে, লাইট এয়ার খুবই ভালো, আপনারা বুঝতেই পারছেন। মেনটেন্যান্স এই ফ্ল্যাটটির পার মান্থ অ্যাপ্রক্স 4000-এর কাছাকাছি, সাথে আপনি 1টি কার পার্কিং তো পাচ্ছেন, সেট কার পার্কিং। আর আপনাদের আগেই বলেছি 1495 স্কোয়ার ফিটের একটি বড় সাইজের 3 BHK ফ্ল্যাট এবং আপনারা বুঝতেই পারছেন একটু ওপরের দিকে এই ফ্ল্যাটটি আছে, বেঙ্গল DCL মালঞ্চ নিউ টাউন অ্যাকশন এরিয়া 2-তে ফ্ল্যাটটি আছে। আমরা অ্যামিনিটিসগুলি দেখে নেব। ঠিক দেখতে পাচ্ছেন এখানে সুইমিং পুল থাকছে, চিলড্রেন পার্ক থাকছে। আমি এখন ঠিক কমপ্লেক্সের বাইরে বেরিয়ে এসেছি, কমপ্লেক্সের পাশেই এখানকার একটি কমিউনিটি মার্কেট আছে যেখান থেকে গ্রসারি, ভেজিটেবলস, ফ্রুটস এবং মেডিসিন এইসব কিছুই পেয়ে যেতে পারেন। এছাড়া কমপ্লেক্সের অপোজিটেই থাকছে লোকাল মার্কেট যেখান থেকে আপনারা ভেজিটেবলস পেয়ে যাবেন, সকালেই বসে আর গাড়ির যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। ফ্ল্যাটটির দাম 1টি কার পার্কিং সহ রাখা হয়েছে 1.3 কোটি টাকা। আমরা আপনাদের শুরুতেই বলেছিলাম যে নিয়ারবাই ইকো আরবান ভিলেজ যেটি আছে অর্থাৎ কমপ্লেক্সের ঠিক অপোজিট সাইডে, খুব ভালো একটি গ্রিন ভার্জ টুরিস্ট স্পট হিসেবে খ্যাত এই জায়গাটি। নিউ টাউন অ্যাকশন এরিয়া 2 আকাঙ্ক্ষা মোড় অথবা আউল মোড় থেকে খুব সহজেই এই জায়গাটিতে পৌঁছে যেতে পারেন। দমদম এয়ারপোর্ট থেকে 30 মিনিট, বিশ্ব বাংলা গেট থেকে 10 মিনিট বাই কার। 1.3 কোটি টাকা ফ্ল্যাটটির প্রাইস। আশা করছি প্রপার্টি লোকেশন সম্বন্ধে আপনাদের আইডিয়া দিতে পেরেছি। আরও প্রপার্টি দেখতে অবশ্যই সার্চ করুন www.magicboxproperty.com অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, এই নম্বরে হোয়াটসঅ্যাপেও পাবেন। আর অবশ্যই এই ভিডিওটিকে আপনার ফ্রেন্ডস রিলেটিভদের শেয়ার করুন যাতে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।